আপনার গ্রাইন্ডার কি লাফিয়ে লাফিয়ে চালাতে হয়? হাত ছলে রান্নাঘর শেষ আর লিড সরে গেলে হাত? জীবনের ঝুঁকি নিয়ে গ্রাইন্ডিং করে কি মশলা গুঁড়া হচ্ছে না? চিন্তা নেই আর, লিভো নিয়ে এসেছে আপনার জন্য দুটি ইউনিক ডিজাইনের ইলেকট্রিক গ্রাইন্ডার। একটি স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, অপরটি এবিএস প্লাস্টিক দিয়ে তৈরি। দুটি গ্রাইন্ডারই রয়েছে 950 ওয়াটের মোটর এবং 8টি ব্লেড, যা দ্রুত এবং পারফেক্টভাবে সকল মশলা গ্রাইন্ড করে ফেলে। এর অ্যান্টি স্প্লাশ ডিজাইন আপনার রান্নাঘরকে রাখবে ক্লিন এবং অ্যাক্টিভ সেফটি সিস্টেম, যা লিড ছাড়া অন হয় না, আপনার হাতকে রাখবে নিরাপদ। এছাড়াও লিভোর এই গ্রাইন্ডারটিতে পেয়ে যাবেন 1 ইয়ার ওয়ারেন্টি এবং 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। সো দেরি কিসের, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আজই অর্ডার করুন লিভোর এই ইলেকট্রিক গ্রাইন্ডারটি।